মাঝে আমি জানি এই ভিডিওটা দেখবেন সবাই মিলে। এই পঙ্গজোড়া বাজারে মজিবর বা আলমগীর থাকে, তার দোকানে নাম হইলে বাবলু ভাই, সবারও পরিচিত থাকাই দরকার। ভালোবেসে দিছিলাম তাকে শাক পাঁচাটি, আমাকে নিয়ে ভিডিও বানিয়ে হয়েছেন তিনি খুশি। আজকে যদি দেখা হয় শাক দিব তাকে। মেলকে সেদিন বাড়িতে রাখে নাই, খবর পেয়েছে কালকে রাত্রে।